হোয়াটস আপ এভরিওয়ান, ওয়ান্স अगेन ওয়েলকাম ব্যাক টু তানভিস টেক গ্যালারি। তো আজকে অনেকদিন পর আমরা ফ্লাইং গ্রাউন্ডে আসলাম ফ্লাইং দেওয়ার জন্য। তো আজকে আমাদের সাথে বেশ কিছু মানুষ আছে ফ্লাই দেওয়ার জন্য, এবং আপনাদের জন্য একটা স্পেশাল আকর্ষণ রয়েছে, সেটাও দেখাবো। তো চলেন আমরা আজকে কি করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের এখানে প্লেনের প্রিপারেশন চলতেছে। এখানে দেখতেছি আঙ্কেল একটা বড় প্লেন গ্লাইডার টাইপের রেডি করতেছে। এটা হলো বিক্সলার, তাই না? এটা বিক্সলার টাইপের প্লেন, বাট অন্য নাম। এখানে আরেকটা অরিজিনাল বিক্সলার রয়েছে, বিক্সলার ভার্সন 2, এটা তোফাজ্জল রেডি করতেছে। এখানে একটা এফটি গবলিন রয়েছে, তারপর ওখানে রেসিং কোয়াড রয়েছে আমাদের। আর আজকের যে প্রধান আকর্ষণটা সেটা আপনাদের সাথে শো করব। এখানে একটা চমৎকার প্লেন দেখতেছেন। তো এই প্লেনটা ফুললি আমার ডিজাইন করা এবং ম্যানুফ্যাকচার করা। এটা দেখে আপনাদের বালসার প্লেন মনে হতে পারে, বাট এটা বালসার প্লেন না, এটা এক ধরনের প্লাইউড দিয়ে তৈরি করা। আহ, আর এই যে উপরে যে আপনারা যে ফিল্মটা দেখতেছেন, এটা কিন্তু কভারিং ফিল্ম না, এটা হলো যে কালার টেপ। তো এটা একটা ইউনিক বিল্ডিং টেকনিক। এটা হলো যে উড প্লাস হলো যে টেপ দিয়ে, বলতে পারেন যে কস টেপের তৈরি একটা প্লেন, আরসি প্লেন। তো এটা আজকে আমরা মেডেন ফ্লাইট করব। তো প্লেনটা সম্পর্কে হাদি ভাই একটু কিছু বলেন, কেমন লাগছে আপনার প্লেনটা? প্লেনটা আমাকে যদি পাশাপাশি দুইটা দেওয়া হয় যে কোনটা প্রেফার করবো, আমি ডেপ্রন প্লেন চাই না এটা, যেহেতু এটার লুকসটা অনেক সুন্দর এবং এইটা এই ম্যাট্রেসটা তৈরির কারণে এটার উইন্ডের স্পিডটা আমরা বেশি পাবো। তো আমি এইটাই প্রেফার করবো। আমার কাছে বেসিক্যালি এটা খুব ভালো লাগছে। এবং শুধু এই প্লেন না, আমরা যেহেতু এই ডিজাইনটা ইয়ে করলাম, নিজেরা লেজার কাটিং করে নিলাম, এখন আমরা যে কোনো প্লেনে এই ম্যাট্রেস দিয়ে আমরা এরকম বালসার মতো এই ডিজাইনটা আমরা নিজেরা করে নিতে পারবো। আচ্ছা, আমাদের বর্তমানে ডেপ্রনের প্রাইস অনেক বেড়ে গেছে। ডেপ্রন দিয়ে প্লেন তৈরি করতে অনেক টাকা খরচ হয়। তো আমি একটা অল্টারনেটিভ ট্রাই করার চেষ্টা করতেছি। যদি এটা আজকে সাকসেসফুলি ফ্লাই করে, তাহলে আমি অনেকগুলা ডিজাইন রেডি করব, বিভিন্ন মডেলের, ট্রেনার থেকে শুরু করে উইং। তো সেগুলো আশা করি আমরা সেলও করব, এবং একটা খুবই বাজেট ফ্রেন্ডলি অপশন হবে আপনাদের জন্য। আর আজকে আমরা প্লেনগুলো ফ্লাই করার জন্য আমাদের সামনে অনেকগুলো ব্যাটারি রয়েছে 3 সেলে। তো এই ব্যাটারিগুলো আমাকে স্পন্সর করেছে রোবোটন বিডি। এটা আমার এক ছোট ভাইয়ের শপ। ওরা অনেক ব্যাটারি এনেছে 3 সেল। এগুলো সবগুলোই বলতে গেলে হলো যে প্লেন ফ্লাই করার ব্যাটারি। এখানে আমার কাছে আছে 2200 মিলি অ্যাম্পের একটা ব্যাটারি, এবং ভালো ব্র্যান্ডের ব্যাটারি। তো এই ব্যাটারিটা 2200 মিলি অ্যাম্পার হলেও এটা কিন্তু সাইজে অনেক ছোট। আপনারা দেখতেছেন এই ব্যাটারিটা সাইজ অনেক ছোট, 2200 অন্যান্য 2200 থেকে। আমরা তো কি আজকে এটা দিয়ে ফ্লাই করবো? হ্যাঁ, আমাদের কাছে অনেকগুলো অপশন রয়েছে। দুইটা 2200 রয়েছে, একটা 1300 রয়েছে, একটা 2700 রয়েছে। আমরা ছোট থেকে শুরু করব প্লেন ব্যালেন্স করার জন্য, যেটা আমাদের প্রয়োজন হয়। তো আপনাদের যদি প্লেনের জন্য কারো ব্যাটারি দরকার হয়, 3 সেল ব্যাটারি, তাহলে আপনারা রোবোটন বিডিতে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনের মধ্যে তাদের ওয়েবসাইটের লিঙ্ক ওয়াও, দিয়ে এটার দিচ্ছি। বক্সটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, দেখতে এবং খুব আকর্ষণীয়। হাই কোয়ালিটি। এটা জেন্সের ব্যাটারি, যারা ট্যাটু বানায় সম্ভবত, একই কোম্পানি ব্যাটারি, বাট এটা হলো যে প্লেনের জন্য এরা তৈরি করেছে। ওয়াও। এবং ব্যাটারিগুলো স্পেশালিটি হলো যে ব্যাটারিগুলো সাইজে ছোট, অনেক কম্প্যাক্ট। এবং এটার সাথে বুলেট কানেক্টর গুলো দিছে এইটা মেল একটা ফিমেল, হ্যাঁ, খুবই 30। সুন্দর। না, এটা কিন্তু অন্য একটা কানেক্টর। এই কানেক্টরটা আমি এখনো বলতে পারবো না কি কানেক্টর, বাট এই ব্যাটারিটা এক্সট্রা কানেক্টর রয়েছে। বাট বাকিগুলো XT60 রয়েছে। তো আমরা সবগুলো দিয়ে ট্রাই করব, দেখা যাক। আর আমরা এখন মেডেন ফ্লাইটটা দেখব। আমি ভুলে একটা পুষার প্রপ আচ্ছা, এটা আমি রয়েছে করে দিচ্ছি, সমস্যা নিয়ে নেই, আসছি। সমস্যা তো এখন আমরা পুষার না, পুলার প্রপ দরকার ছিল আমাদের, ভালো হইতো। তো আমরা 9 ইঞ্চ একটা প্রপেলার আছে, ওটাকে মডিফাই করবো এখন। আদি মডিফাই করতেছে এখন। ভাঙা নেবেন নাকি দাগ দিয়া? হুম। ইয়েস, তাহলে করতে হবে, রিভার্স করতে হবে। আমরা এখন মেরিন ফ্লাইট দিব। হেভি স্পিড। তেল হেভি, তাই না?
ফ্লাই করে কেমন ভাই? গ্লাইড রেশিও আছে মোটো? অস্থির অস্থির গ্লাইড করতেছে ভাই। রিমোট ছাড়া চলতেছে এটা কিন্তু। রিমোট ছাড়া এরকম চলতেছে। 5% এরকম ফ্লাই করতেছে ভাই। এটা দিয়ে অ্যাক্রোবেটিক করা যাবে ভাই। আচ্ছা, এমনি থ্রো গুলা কি কম আছে না বেশি আছে? বাতাসটা বেশি ভাই, এটা যদি 'এখন আমরা একটু স্পিড বাড়ায় দেখি। একটা লোই পাস নেওয়া যাবে। স্পিডটা একটু বাড়ায় দেখি। থ্রোটল কাট। ওরে ভাই হেভি স্পিড আছে কিন্তু ভাই। ভাই আর একটা কাজ করতে পারি, ওই যে আমার এই আরে ভাই কি শুরু করলো না ভাই। ভাই এটি রেসিং কোয়াডের মোটরটা লাগাইলে অস্থির হবে, ফোরেসে বুলেট। আমার ভয় হচ্ছে কষ্টটা ছেড়ে যাবে। আরে ও রেসিং কোয়াডটা দিয়ে একটু ভিডিও করলে অস্থির হতো। সেই সেই অস্থির ভিডিও হবে। রাডার কাজ করে ভাই মোটো? যাক। কিন্তু ভাই আপনি তো ক্যাচ ধরতে পারবেন ভাই। একটু স্লো করলে পড়ে যাবে। আমরা ল্যান্ডিং এ আসি। হ্যাঁ ল্যান্ডিং আসি ভাই, একটা Landing, ল্যান্ডিং। landing, landing time. Another interesting thing you like to do. আমরা এখন ল্যান্ডিং অ্যাপ্রোচে Capture যাচ্ছি। right now. ও আজকে ফ্লাই করতেছে কিন্তু হাদি ভাই। হাদি ভাই হলো যে আমাদের অফিসিয়াল টেস্ট পাইলট। Yes. তার নাম আমরা দিয়েছি ম্যাভরিক। সে যে কোনো প্লাইন টেস্ট, ও অস্থির ল্যান্ডিং ভাই। Thank you. আমার সাথে পিটার। পিট আসছে কিন্তু বোঝা গেছে যে অস্থির ল্যান্ডিং হয়েছে ঠিক। আরেকবার ল্যান্ড করবেন? আচ্ছা, এর আগে আমরা 1550 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে ফ্লাই দিছি, স্মুথলি ফ্লাই করছে। এখন আমরা একটু হেভি ব্যাটারি ইউজ করতেছি, 2200 মিলি অ্যাম্পিয়ারের। আমাদের যে নতুন ব্যাটারিগুলো দেখলেন ওগুলো আমরা ইউজ করতেছি এবার। কি অবস্থা ভাই, কন্ডিশন বেটার? ও যাক, হেভি ব্যাটারি দেওয়াতেও আমাদের কন্ডিশন বেটার হইতেছে, কারণ সিজিটা একটু ভালো ব্যালেন্স হয়েছে, তাই না? থ্রোটল কাট থ্রটল কাট করে দিছে 2200 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে। লাইট করতেছে মোটামুটি ভালোই। দিলাম। অনেক ফাস্ট হইছে এবং আরো স্টেবল হইছে। এবং অনেকক্ষণ উঠবে, মিনিমাম 15 মিনিট উঠবে। আগের চাইতে অনেক বেশি স্টেবল হইছে। মানে 1300 চাইতে 2200 টায়। তো এটা 2200 দিয়ে ভালো ফ্লাই করতেছে। জি আঙ্কেল, ছোট 2200। মজা হবে। মজা হবে। এখন আমাদের আঙ্কেল ফ্লাই দিবে একটু টেস্ট ফ্লাইট। কেমন আঙ্কেল, এক্সপিরিয়েন্স কেমন? দারুণ স্পিড এইসব ফাস্ট ভাই। ডিজাইন কি সাকসেসফুল আছে? সাকসেস। যাক আলহামদুলিল্লাহ। 2200 থেকে আরো বেটার পাইছে। মানে আমরা হ্যাপি 2200 থেকে। আবারও বলতেছি, এই প্লেনটা ফুললি আমার স্ক্র্যাচ থেকে ডিজাইন করা, প্লাস হলো যে আমি বিলটা আমি নিজে করেছি। তো বিল ভিডিও এটার জন্য দেওয়া হয় নাই, নতুন প্লেন তো। আমি নেক্সট যে এই টাইপের যে বিল ভিডিও করব সেটা অবশ্যই আমরা চ্যানেলে দিব। আর আপনাদের এই প্লেন রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমি কিছুক্ষণ ফ্লাই করলাম। আমার একটা সুন্দর জায়গা দেখো। সমান সুন্দর জায়গা এই মাঠটার মধ্যে দিতে পারেন। আমরা এখন ল্যান্ডিং অ্যাপ্রোচে যাব। নাইস ল্যান্ডিং। হাদি ভাই আমাদের বেস্ট টেস্ট পাইলট, ঠিক আছে, একবারে ইনটেক ভাবে ল্যান্ড করছে। হাদি ভাই
হাজি ভাই কেমন লাগলো? আপনি তো আমি ফ্লাই করলেন। ফ্লাই দেওয়ার পর সত্যি কথা আমি ভাবছিলাম যে এটা যেহেতু ফার্স্ট টাইম এটা বিল্ড করা হয়েছে, যে এটা হয়তো অনেক ক্রিম লাগবে, ব্যাটারি অ্যাডজাস্ট লাগবে, এগুলো আমি একটু ধারণা করছিলাম। কিন্তু এটা উঠার পর যে পারফরমেন্স দেখলাম, যে আমি প্রথমে 1500 ব্যাটারি দিয়ে ফ্লাই করলাম, 1500 না 18 ছিল এটা, ওটা হলো যে 1550 ছিল। 1550 ব্যাটারি ফ্লাই করলাম। তখন একটু ট্রিমটা ডাউন করতে হয়েছে এলিভেটরের, বাট যখন আমরা 2200 দিয়ে ফ্লাই করলাম দেখলাম যে মাচ বেটার। এটা হেভি উইন্ডে সার্ভাইভ করতে পারবে, নর্মাল দিনে তো ফ্লাই করবেই। আর মানে হেভি উইন্ডে এটার কারণ হচ্ছে এই এয়ার ফয়েলটা একদম এক ফুটে পাতলা, হাজি ভাই। যে কারণে এটা বাতাস তো ধরেই না, এবং অ্যাটলিস্ট মানে 50 মিনিটস প্লাস এটা ফ্লাই করবে। ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আর ইনশাআল্লাহ এই মডেল আমরা সেল করব, প্লাস হলো যে এটা বিল ভিডিও আমরা দিব এক সময়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টিল দেন আল্লাহ হাফেজ।